টিয়া ও ব্যাং। এক সময়ের কথা, ঘন সবুজে ঢাকা এক সুন্দর বনে বাস করত এক টিয়া পাখি আর এক ব্যাং। টিয়া ছিল উজ্জ্বল রঙের, তার কণ্ঠে ছিল মধুর সুর, আর সে সারাদিন খুশি মনে গান গাইত। অন্যদিকে ব্যাং ছিল সবসময় গম্ভীর ও অসন্তুষ্ট। সে কিচির মিচির পছন্দ করত না, আর টিয়ার গান শুনলেই বিরক্ত হতো। একদিন ব্যাং রাগী মুখে টিয়াকে বলল, তুমি সারাক্ষণ গান গাও কেন? এতে কারো কি উপকার হয়? গান গাওয়া বন্ধ করো। টিয়া মিষ্টি হেসে বলল, আমি গান গাইলে আমার মন ভালো থাকে, আর অন্যদেরও আনন্দ দেয়। ব্যাং গর্জে উঠল, তুমি মনে করো তুমি খুব সুন্দর আর তোমার কণ্ঠ অসাধারণ। আমি চাইলে তোমার থেকেও ভালো গান গাইতে পারি। টিয়া মৃদু হেসে বলল, তা যদি হয়, তাহলে তুমি একবার চেষ্টা করে দেখো। ব্যাং তখন ঠিক করল, সে টিয়ার চেয়ে ভালো গান গাইবে। সেই রাতে কুয়োর ধারে বসে প্রাণপণে ডাকতে লাগলো, ব্যাং ব্যাং, কোয়া কোয়া। বনের পাখিরা ঘুম থেকে জেগে উঠে অবাক হয়ে তাকিয়ে রইল। শেয়াল বিরক্ত হয়ে কান চেপে ধরল, আর হরিণ বলল, কে এই অদ্ভুত আওয়াজ করছে? পরদিন সকালে কাঠবিড়ালি হেসে বলল, এই কেমন গান? তুমি তো সুরের বদলে সবাইকে ভয় পাইয়ে দিয়েছ। ব্যাং লজ্জায় লাফিয়ে গিয়ে এক পাথরের নিচে লুকিয়ে পড়ল। টিয়া ধীরে ধীরে উড়ে এসে ব্যাঙের পাশে বসল। মৃদু কণ্ঠে বলল, দেখো বন্ধু, প্রত্যেকের নিজস্ব গুণ থাকে। আমি গান গাইতে পারি, কিন্তু তুমি পারো অন্য কিছু। তুমি জলে স্থলে সমানভাবে বেঁচে থাকতে পারো। তুমি অনেক দূর লাফিয়ে যেতে পারো। তুমি যদি নিজের শক্তিকে বুঝতে শেখো, তবে অন্যের গুণ দেখে ঈর্ষা হবে না। ব্যাং কিছুক্ষণ চুপ করে রইল, তারপর মাথা নেড়ে বলল, তুমি ঠিক বলেছ, টিয়া। আমি শুধু তোমার মতো হতে চেয়েছিলাম, কিন্তু বুঝতে পারিনি আমার নিজের মধ্যেও বিশেষ কিছু আছে। সেদিন থেকে ব্যাং আর কখনো টিয়ার গান শুনে রাগ করত না। বরং সে নিজের শক্তির উপর বিশ্বাস রাখতে শিখল। অন্যের গুণ দেখে ঈর্ষা না করে, নিজের শক্তি ও যোগ্যতাকে চিনে তা কাজে লাগানোই প্রকৃত জ্ঞান।